me. And at that time, Shukumar Rai, you know, the greater poet in our country, he just came to me and said, কাগজ কলম লয়ে বসিয়েছি সত্য, আষাঢ়ে লিখিতে হবে বর্ষার পদ্য। কি যে লিখি ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। তো বাইরে চেয়ে থাকতে ব্যারিস্টার আরেকজন বিখ্যাত কবি শুভদাস গুপ্তের লেখা জনপ্রিয় কবিতা মেঘ বলল যাবি, এই কবিতাটা পেয়ে গেলাম। এই কবিতার ভিতরে আমাদের যারা চাকরিজীবী আছে তাদের কিছু জীবনের গল্প মিলে যেতে পারে। কবি এবং আবৃত্তিকার দুজনের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেটা আসলে আপনাদেরকে উদ্দেশ্য করে লেখা হয়নি। মেঘ বলল যাবি, অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গগন সেবন, দেখতে পাবি। যাবি, জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সেরে, যাবি আমার সঙ্গে যাবি। দিন ফরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি, শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি। কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এই জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে তুই যাবি, আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজে থাকি বেঁধে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি দাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবু একদিন যাব, একদিন ঠিক তোরই সঙ্গে যাব, শ্রাবণ হাওয়ার নতুন রঙে যাব, যাব রে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ায় উতল ধরায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ।